থেকে আপনার মাসে কত আয় হচ্ছে এখান থেকে? আমার এখন মোটামুটি প্রায় 30,000 টাকা ইনকাম হচ্ছে। আমরা এসেছি থানাপাড়া একটা গ্রামে, ছোট্ট একটা খামার। হ্যাঁ, তাহলে আপনার এই ফার্ম, আপনার গরু খামার। এই ফার্ম আমার। তাহলে আপনি কেমন আছেন? আমি এখন ভালোই আছি মোটামুটি। ভালো আছে। গরু পালন করে আপনার কিরকম অনুভূতি আছে, কিরকম লাগছে? গরু পালন করতে আমার খুব ভালো লাগছে, এতে খুব একটা লাভজনক ব্যবসা হচ্ছে, ভালোই বলা যায়। চলেন আমরা যাই গরুর ভেতরে, দেখি গরু ঘরের আচ্ছা, ভিতরে গিয়ে দেখেন আপনি এই গরুগুলোকে কেমন খাওয়াচ্ছেন আর কিভাবে কি করছেন, যত্ন পালন আপনি কিভাবে করেন? এই গরুগুলোকে আমি ঘাস পাতা মাঠে থেকে, নিজের জমি আছে, হ্যাঁ, 2 বিঘা গ্যামা আছে, এখান থেকে আমি ঘাস পাতা নিয়ে আসি, নিয়ে এসে চুর করে আমি গরুকে খেতে দিই। আমি সকাল বিকাল সমিতিতে দুধ নিয়ে যাই। আমার এই গরুটা প্রায় 15-16 লিটার দুধ দেয়। আমার অন্য আগের তুলনাতে আমি বেশ গরু পালন করি, এখন মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এই গরুটা যে আপনি কিনেছেন, এই গরুটা যখন নিয়েছিলেন তখন কত আপনার সাথে নিয়েছিল, আর এখন এর অবস্থা এখন কিরকম আছে? এই গরুটা আমি অল্প টাকায় কিনেছিলাম, 27,000 টাকায়। গরুটা গায়ে ভালো ছিল না, খুব দুর্বল গরু ছিল। এই গরুটা এখন আমার বাড়িতে এসে প্রায় 6-7 লিটার দুধ দিচ্ছে। গরুটা গাভিন হয়ে গেছে 4 মাস। গরুটা প্রায় এখন 60-70 হাজার টাকা দামের গরু হয়ে গেছে। আমার খুব একটা লাভজনক লাভজনক মনে হচ্ছে যে আপনার এটা লাভজনক। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু অন্য জনে যদি বলে, অন্য মানুষ যদি বলে এই ব্যবসাতে আমি নামতে চাই, আপনি সাজেস্ট কি করবেন যে না ব্যবসাটা ভালো কি ভালো নাই? হ্যাঁ, অনেকজন জিজ্ঞেস করলে আমি বলবো লাভজনক ব্যবসা। আমি তেমন খাটনি নাই, আমি একজন মেশিন নিয়ে এসেছি, মেশিন এ চুর করি। গরুকে নিজের জমি আছে, গরুকে ঘাস পাতা নিয়ে এসে আওড় দিই, গরুকে খাওয়াচ্ছি। তাতে আমার তেমন খাটনিও মনে হচ্ছে না। সকাল বিকাল সমিতিতে দুধ নিয়ে যাচ্ছি, ভালোই লাগছে আমার মোটামুটি এখন। ভালো হচ্ছে। এতে থেকে আপনার মাসে কত আয় হচ্ছে এখান থেকে? আমার এখন মোটামুটি প্রায় 30,000 টাকা ইনকাম হচ্ছে। প্রায় এই গরুর দুধ এখন কম। এই দুটো গরু প্রায় 1 মাস করে বিয়ানি হলো। এই গরুটা দিন 15 বিয়ানি হলো। তাতে 3টে গরু গড়ে এখন প্রায় 20-25 কেজি দুধ হচ্ছে। প্রায় 1-1.5 হাজার টাকা ইনকাম হচ্ছে আমার প্রতিদিন। 1-1.5 হাজার টাকা, মানে মাসে কত হচ্ছে আপনার? প্রায় 30-35 হাজার টাকা ইনকাম হচ্ছে। 30-35 হাজার টাকা আপনার এখান থেকে ইনকাম বেড়ে যাচ্ছে। এতে আপনার সংসার যত যা সব আপনার এটা থেকে চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, তাই না? এবার বলেন, এই যে গরুটা বাছুরটা আমি দেখছি বড়ই হয়ে গেছে অনেক, বকন, তাই তো? বকন বাছুরটা কোন গরুটার? এই বড় গরুটা হচ্ছে এই গরুটার বাছুর। এই বয়স প্রায় 19 মাস হতে চললো। দ্বিতীয়টা বিয়ে হয়, বাছুরটা হচ্ছে প্রায় 1 মাস হতে চললো। এই গরুটা আমি বাড়িতেই রেখে দেবো, এখানে আমি থাকবে, ফার্মে থাকবে। বেশ গরুটা ভালো জাতের গরু। ভালো জাতের গরু। এটা আপনি কিভাবে বুঝছেন যে এই জাতটা ভালো, আপনার যে পছন্দ হচ্ছে জাতটা আপনি কিভাবে বুঝতে পারছেন যে জাতটার কোয়ালিটি কি আছে? এর কোয়ালিটি বলতে গেলে জার্সি গরুগুলো সাধারণত দুধ বেশি দেয়। অবশ্যই। এর যদি মার গড়ে যায় তাহলে দুধ অবশ্যই বেশি দেবে। আর গরুটা ওই জাতেরই গরু হয়েছে, ওই কারণে আমি ভাবছি যে গরুটা নিঃসন্দেহে ভালো গরু, দুধের গরু। সেই কারণে আমি বাড়িতে রেখে দেবো ভাবছি গরুটা। তো এই যে গরুটা, এটা একটু কম দুর্বল মনে হচ্ছে আমার। এটা অনেকটা ব্যায়াম হয়ে গেছে নাকি? এই গরুটা বয়সটা একটু বেশি হয়ে গেছে। গরুটা এই গরুটা বয়সটা বেশি জেনে একটু দুর্বল মনে হচ্ছে, কিন্তু গরুটা খুব দুধের গরু। গরুটা ভালো। কত দুধ হয়? এরও 14-15 পর্যন্ত দুধ পাওয়া গেছে আমার। 14 লিটার পর্যন্ত দুধ পেয়েছেন, তাই তো? এবারও 10-12 এখন এসছে, বাড়বে আরো দুধ। অল্পদিন দেয়নি। এই গরুটা রাখবেন না বেচে দেবেন? এই গরুটা আমি বলতে গেলে এখন থাকবে, পরে আমি লাস্টের দিকে বেশি দিব। এরকম আরো গরু ঢুকানো, এর উপরে আরো গরু ঢুকাবেন এরকম ইচ্ছা আপনার আছে? হ্যাঁ, আমি গরু মোটামুটি এই গরুটাকে বাইরে আরো 2টো গরু বেঁধে আমি এখানে আরো 2-1টা গরু এনে আরো উন্নত মানের করতে চাচ্ছেন। আপনাকে উন্নত মানের করতে যাচ্ছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনাকে সরকার থেকে কোনো সহযোগিতা করে? না, আমার কোনো সরকারের কোনো সহযোগিতা করে না, আমি নিজের ইচ্ছাতেই করছি। এটা নিজেই উদ্যোক্তা নিয়েছেন, তাই না? এবার ধরেন আপনি যদি সরকার থেকে যদি কোনো সাহায্য পাই, তাহলে আপনার কিরকম মনে হবে? তাহলে আমার আরো বেশি ভালো মনে হবে, কিংবা আরো বেশি উন্নত মানের করতে পারবো আর কি। উন্নত মানের দিকে আগাতে পারবেন। আপনার সরকার যদি একটু সহযোগিতা করে তাহলে আপনার অনেকটা সেভ হবে, অনেকটা আপনার ভালো হবে, উপকারী হবে, আরো বেশি গরু করতে পারবো। হ্যাঁ, এতে আমি সরকারকে বলছি, আপনারা যদি ভিডিও দেখে থাকেন
তো আপনি এই যে একটা উদ্যোক্তা হয়েছে, এই উদ্যোক্তার উপর অবশ্যই আপনারা নজর দিবেন, একটু নজর দিলে ইনার একটু সহযোগিতা হবে, তাই তো? হ্যাঁ, অবশ্যই সহযোগিতা। ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত স্টপ করি।